একটা সাধারণ নিকপোচের দাম কি $500 হতে পারে? মেয়েটি এটা চেখে দেখে খুবই অবাক হয়ে যায়, কারণ এটা পোচের মতো খেতে ছিল না। ছেলেটাও খুবই এক্সাইটেড ছিল। সে 1 চামচ পোচ নিয়ে খেয়ে দেখে। সে বুঝতে পারে এই এক পোচে সত্যিই কিছু রয়েছে। এটা আম, জমে যাওয়া দুধ আর বিদেশি ওয়াইন দিয়ে বানানো হয়েছে। কিন্তু দ্বিতীয় ডিশটি তো আরো অদ্ভুত ছিল। ওয়েটার টেবিলে একটা টবে লাগানো চারা নিয়ে আসে। মেয়েটি খুবই অবাক হয়ে যায়। এরপর ওয়েটার এসে টবের উপর জল ঢালতেই চারাগুলো বেড়ে উঠে। ওয়েটার তাদেরকে খোঁচা মেরে বলে, এটা এক ধরনের বেড়ে ওঠা সালাড, তোমরা কোনোদিন চোখেও দেখোনি। ছেলেটা খুবই রেগে যায় আর উঠে এই শেফের কাছে এসে বলে, আমরা এখানে খাবার খেতে এসেছি, তোমার ম্যাজিক দেখতে আসেনি। শেফ তার সাথে কোনো কথা না বলে ফ্রিজার থেকে একটা মাংস বের করে নিয়ে আসে আর বলে, এটা এক ধরনের জাপানি মাংস। তুমি কি জানো এটার সাথে কি করতে হবে? ছেলেটি শুধু ফ্রিজারের তাপমাত্রা দেখে আর এটা দিয়ে সে তাদের ঐতিহ্য চাইনিজ ডিশ বানাতে লাগে আর সে একটা সুন্দর ডিশ বানিয়ে দেয়।